এই গাড়িটা আপনার আধা ঘন্টা 1 ঘন্টা মাইছে সমস্যা এদিকে কোনো শিডিউল নেই না যখন বোঝায় আগে বলতে যখন যায় মানে আপনার এমসি গাড়িগুলো অনেক সময় তাড়াতাড়ি যায় মেয়েটা বড় হয়ে গেলে তখন তাড়াতাড়ি এই সুরজ এই না ঠান্ডা হাতে ভিডিওটা করা দেখেছিল যে ওরা দুই দেখেন না গাড়িটা বাজা দেখেন ভিতরে ট্রেনের লোক কত খারাপ একটা দূরে ছোটো গাড়ি আপনার ওই গেটের সামনে দাঁড়ায় সেন্টেন্সে মানে ওরা ব্যবসা হয়তো সুট ফুটছে আমি তারপর আপনার নামা দেবো দুই প্যাকেট নামে আগে নামবে Jalan lah tu. Jalan lah. Injil